হে ডিফেন্স লাভার ভাই বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ আজ পর্যন্ত তুরস্ক থেকে কোন ধরনের যুদ্ধাস্ত্র ক্রয় করেছে এবং ভবিষ্যতে কোন ধরনের যুদ্ধাস্ত্র ক্রয় করতে যাচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার পূর্বে যারা এখনো নতুন জ্ঞান ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো চলুন শুরু করি। বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কের নিকট থেকে যে উচ্চ প্রযুক্তির অস্ত্রটি নিশ্চিত করেছে তা হচ্ছে কাসিরগাহ T300 MLRS। এটি বিশ্বের একটি অত্যাধুনিক প্রযুক্তির MLRS সিস্টেম যা এখন ডেলিভারি পর্যায়ে রয়েছে। বাংলাদেশ এই ধরনের 18টি বা 1 রেজিমেন্ট সিস্টেম ক্রয় নিশ্চিত করেছে, পরবর্তীতে এটি আরো বাড়তে পারে। এই অত্যাধুনিক উচ্চ প্রযুক্তির MLRSটি মায়ানমারের ভিতরে হামলা চালানোর জন্য অত্যন্ত কাজ দেবে, কারণ এটি পিন পয়েন্ট অ্যাকুরেসিতে প্রায় 280 থেকে 290 কিলোমিটার দূরবর্তী শত্রুর যে কোনো স্থাপনা গুঁড়িয়ে দিতে সক্ষম। তার মধ্যে রয়েছে সেনা কনভয়, সেনা ঘাঁটি, বিমান ঘাঁটি, নৌঘাঁটি, বিদ্যুৎ কেন্দ্র, তেল শোধনাগার, গ্যাস ফিল্ড এবং উচ্চ প্রযুক্তির এবং গুণগত বা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনাগুলো। বাংলাদেশ সেনাবাহিনী আরেকটি বড় রকমের ক্রয় সম্পূর্ণ করেছে তুরস্ক থেকে, তা হচ্ছে তার সেনাবাহিনীর বড় ব্যবহার থেকে শুরু করে জাতিসংঘ মিশনে প্রেরণের জন্য প্রায় 1 থেকে 2 বিলিয়ন ডলারের এপিসি এবং এলইবি ক্রয় সম্পূর্ণ করেছে। এটি বর্তমানে ডেলিভারি পর্যায়ে রয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রের খবর বাংলাদেশ প্রায় 5 থেকে 600 এই ধরনের এপিসি এবং এলইবি ক্রয় সম্পূর্ণ করেছে। এই এলইবি এবং এপিসি গুলো যুদ্ধকালীন সময়ে বাংলাদেশ সেনাবাহিনীর মুভমেন্ট প্রক্রিয়া ত্বরান্বিত করবে, যা যে কোনো যুদ্ধের ফল নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম। বাংলাদেশ নৌবাহিনী তুরস্কের রকেট সানে নির্মিত জাত বিধ্বংসী মিসাইল আটামাকাকে তাদের বাহিনীতে অন্তর্ভুক্ত করার জন্য শর্টলিস্টেড করেছে। তুরস্কের নৌবাহিনী বর্তমানে তার জাত বিধ্বংসী মিসাইল হিসেবে আমেরিকার তৈরি হারপুন মিসাইল গুলোকে ব্যবহার করে থাকে। হারপুন হচ্ছে বিশ্বের সর্বশ্রেষ্ঠ এবং অত্যন্ত উচ্চ প্রযুক্তির সম্পূর্ণ জাত বিধ্বংসী মিসাইল, আর তুরস্কের রকেট সানে নির্মিত এই আটামাকা অ্যান্টিশিপ মিসাইল হারপুনের চাইতে অধিক উন্নত এবং অ্যাকুরেসিতে হারপুনের চাইতে অত্যন্ত কার্যকরী। তাও আপনারা বুঝতে পারছেন, বাংলাদেশ যদি তার ন্যাভিতে এই ধরনের উচ্চ প্রযুক্তির অত্যন্ত অ্যাকুরেসি সম্পূর্ণ এই আটামাকা অ্যান্টিশিপ মিসাইলটি অন্তর্ভুক্ত করতে পারে, তাহলে বাংলাদেশ ন্যাভির জাত বিধ্বংসী ক্ষমতা এক অনন্য পর্যায়ে উন্নতি হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তুরস্ক বাংলাদেশকে তাদের লং রেঞ্জের অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল ওমটাস ক্রয় করার জন্য অফার দিয়েছে। এটি এয়ার টু সারফেস এবং সারফেস টু সারফেস অ্যান্টি ট্যাঙ্ক রোলে ব্যবহার করা যায়। এর হ্যান্ডিং লিমিট হচ্ছে 800 থেকে 8000 মিটার পর্যন্ত, অর্থাৎ 8 মাইল দূরবর্তী যে কোনো ট্যাঙ্কে ধ্বংস করতে এই অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইলটি দারুণ ভূমিকা পালন করে থাকে। বাংলাদেশ যদি এই লং রেঞ্জ অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইলটি তার বাহিনীতে যুক্ত করতে পারে, তাহলে সেটি বাংলাদেশ সেনাবাহিনীর ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষমতা আরো কয়েক গুণ বাড়িয়ে দেবে। তুরস্কের ইস্তাম্বুল শিপইয়ার্ডে নির্মিত অ্যাডা ক্লাস করভেট এগুলো স্টেলথ প্রযুক্তি সম্পূর্ণ। পাকিস্তান এই ধরনের 4টি করভেটের অর্ডার দিয়েছে। ইতিমধ্যে পাকিস্তান এই উচ্চ ক্ষমতা সম্পূর্ণ এবং উচ্চ প্রযুক্তির সম্পূর্ণ অ্যাডা ক্লাস করভেটের 4টির মধ্যে 2টি ইউনিটের ডেলিভারি পেয়েছে। এই করভেটের ফায়ার পাওয়ার থেকে শুরু করে এর ইলেকট্রনিক ওয়ারফেয়ারের সক্ষমতার কারণে এটিকে করভেট বললে ভুল হবে। অনেক দেশের ফ্রিগেটের চেয়ে এর ফায়ার পাওয়ার এবং এর প্রযুক্তিগত সক্ষমতা অনেক বেশি, তাই একে লাইট ফ্রিগেট বললেও ভুল হবে না। বাংলাদেশ এই অ্যাডা ক্লাস করভেটটি তাদের নৌবাহিনীতে যুক্ত করার জন্য ইতিমধ্যে শর্টলিস্টেড করেছে। বাংলাদেশ চায়না তৈরি C-130B স্টিল করভেট গুলোকে তাদের বাহিনীতে যুক্ত করার জন্য ইতিমধ্যে কাজ শুরু করেছে এবং বাংলাদেশের পরিকল্পনা রয়েছে 2030 সালের মধ্যে এই ধরনের 12টি করভেট তাদের বাহিনীতে অন্তর্ভুক্ত করা। ইতিমধ্যে বাংলাদেশ এই ধরনের 4টি করভেট গ্রহণ করেছে, আরো 8টি পর্যায়ক্রমে তাদের বাহিনীতে যুক্ত করবে। বাংলাদেশ নৌবাহিনী চীনের নিকট থেকে যে স্টিল করভেট গুলো গ্রহণ করছে সেগুলোর ডিসপ্লেসমেন্ট হচ্ছে 1500 টন, কিন্তু এই অ্যাডা ক্লাস করভেট গুলোর ডিসপ্লেসমেন্ট হচ্ছে 2200 থেকে 2500 টন। তবে পাকিস্তান এই অ্যাডা ক্লাস করভেটের যে কাস্টমাইজ ভার্সনটি নিচ্ছেন তার ডিসপ্লেসমেন্ট হচ্ছে 2800 টন। তুরস্কের সাথে প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে বাকি দুটি অ্যাডা ক্লাস করভেট পাকিস্তানের করাচি শিপইয়ার্ডে প্রস্তুত করা হবে। বাংলাদেশ যদি একইভাবে তুরস্কের সাথে প্রযুক্তি হস্তান্তরমূলক চুক্তি করে এই অ্যাডা ক্লাস করভেট গুলোকে নিজ দেশে উৎপাদন করতে পারে, তাহলে বাংলাদেশ যুদ্ধজাহাজ তৈরির ক্ষেত্রে এক অনন্য সক্ষমতা অর্জন করবে। আপনারা জানেন যে বাংলাদেশ ইতিমধ্যে তার 6টি হাই পারফরম্যান্স মাল্টিরুল কমব্যাট ফ্রিগেট নির্মাণের জন্য বিভিন্ন দেশের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে চট্টগ্রাম ডায়ডক লিমিটেডকে উচ্চ প্রযুক্তির জাহাজ নির্মাণে উপযোগী করে তোলার জন্য। অর্থাৎ বাংলাদেশ এই চট্টগ্রাম ডায়ডক লিমিটেডকে ব্যবহার করতে পারে তার অ্যাডা ক্লাস করভেট গুলো তৈরি করার জন্য। এতে বাংলাদেশ নতুন এক সক্ষমতা তার নিজের বড়ে অন্তর্ভুক্ত করতে পারবে। শর্ট টু মিডিয়াম রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেম হিসেবে বিমান বাহিনী তার বাহিনীতে অন্তর্ভুক্ত করার জন্য তুরস্কের নির্মিত হিসার ও এয়ার ডিফেন্স সিস্টেমটিকে শর্টলিস্টেড করেছে। এটি একটি অত্যন্ত আধুনিক প্রযুক্তির এবং উচ্চ ক্ষমতা সম্পূর্ণ এয়ার ডিফেন্স সিস্টেম। এই হিসার ও এয়ার ডিফেন্স সিস্টেমটি ন্যাটো গুণগত মান সম্পূর্ণ, অর্থাৎ বাংলাদেশ যে ন্যাটো স্ট্যান্ডার্ড যে অস্ত্রগুলো খুঁজছে বাংলাদেশের চাহিদার সাথে এই এয়ার ডিফেন্স সিস্টেমটি খুব ভালোভাবে মিলে যায়। এর মধ্যে বাংলাদেশ বিমান বাহিনীর উন্নয়নের জন্য এবং বাংলাদেশ F-7BG গুলো রিপ্লেস করার জন্য তুরস্ক বাংলাদেশের কাছে তাদের
নির্মিত F-16 যুদ্ধ বিমানগুলো বিক্রি করার জন্য অফার দিয়েছিল। তবে বাংলাদেশের F-7BG বিমানগুলোকে রিপ্লেস করার জন্য বাংলাদেশ যদি তুরস্ক থেকে F-16 ফাইটিং ফ্যালকন কিনতে পারে, সেটা হবে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এক বড় রকমের পাওয়া। তবে এখানে কিছু বিষয় রয়েছে, সেটি হচ্ছে যুদ্ধকালীন সময়ে স্পেয়ার পার্টস সরবরাহের ক্ষেত্রে তুরস্ক হবে বাংলাদেশের বিশ্বস্ত সহযোগী। যুদ্ধকালীন সময়ে তারা বাংলাদেশের সাথে তো কোনো প্রতারণা করবেই না, বরং অন্যান্য ভাবে সাপোর্ট পাবে বাংলাদেশ, কারণ তুরস্ক এই ক্ষেত্রে বাংলাদেশকে উদার হস্তে সহযোগিতা করবে, যেমনটি রোহিঙ্গা ইস্যুতে শুরু থেকে বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছে। আশা করছি এইভাবে বাংলাদেশ তুরস্কের সম্পর্ক অনেক দূর এগিয়ে যাবে। এই সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।